হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু SuklarPanchmishali। আজ আমি রান্না করব ফুলকপি। শীতের সময় কিন্তু প্রচুর ফুলকপি পাওয়া যায় বাজারে, আর শীতের প্রথম দিকের যে ফুলকপিগুলো হয় সেগুলো কিন্তু খেতে ভীষণ স্বাদ হয়। আর এই সময় ফুলকপি যেরমভাবেই রান্না করো না কেন খেতে খুবই ভালো লাগে। তো চলুন আজ আমি রান্না করব ফুলকপি সর্ষে আর পোস্ত বাটা দিয়ে। তাহলে চলুন রান্নাটা শুরু করি। আর আপনাদের কাছে ভিডিওটি পুরো দেখার অনুরোধ রইল। আমি এখানে একটা ফুলকপি কেটে নিয়েছি ছোটো ছোটো করে, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা গরম জল। গরম জল দিয়ে আমি ভাপিয়ে নেব ফুলকপিগুলো। এরপর আমি এর মধ্যে সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি। নুন দিয়ে দিলে কি হবে, যদি কোনো ছোটো ছোটো পোকা থাকে তাহলে কিন্তু বেরিয়ে যাবে। এরপর আমি ঢাকা দিয়ে 15 মিনিট ভাপিয়ে নেব। দেখুন আমি ঢাকা দিয়ে দিলাম। 15 মিনিট পর ঢাকাটা উঠিয়ে আমি ভালো করে জলটা ঝরিয়ে নেব। এখানে আমি নিয়েছি ছোটো চামচের 1 চামচ করে কালো সর্ষে, হলুদ সর্ষে আর পোস্ত, আর নিয়েছি 2টো কাঁচা লঙ্কা। এইগুলো সব একসাথে আমি শিলনোড়ায় বেটে নেব। এদিকে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেল দিয়েছি আমি। তেল গরম হয়ে গেলে দিয়ে দিলাম 1 চামচ কালো জিরে ফোড়ন। এরপর আমি দিয়ে দেবো কেটে রাখা আলুগুলো আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আলুগুলো একটু ভালো করে লাল করে ভেজে নিতে হবে। আলুর মধ্যে সামান্য আমি নুন দিয়ে দিলাম। নুন দিয়ে এবার আলুগুলোকে কিন্তু আমি ভালো করে লাল করে ভেজে নেব। আলুগুলো একটু লাল করে ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেব ফুলকপিগুলোও কিন্তু একটু লালচে করে ভেজে নেব। সব ফুলকপিগুলো দিয়ে আমি একটু ভালো করে নাড়াচাড়া করে আলু আর ফুলকপি ভালো করে ভেজে নিচ্ছি। আলু ফুলকপি ভালো করে ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেব গুঁড়ো মশলা। প্রথমে দিচ্ছি ছোটো চামচের 1 চামচ লঙ্কা গুঁড়ো, দিয়ে দিলাম সামান্য হলুদ, আর এবার দিয়ে দেব ছোটো চামচের 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সব গুঁড়ো মশলা দেওয়া হয়ে গেলে আমি এবার মশলাগুলো আলু আর ফুলকপির সাথে ভালো করে মিশিয়ে নেব। মিনিট 2 মতো আমি এভাবে নাড়াচাড়া করে আলু ফুলকপির সাথে সব মশলা মিশিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন দিয়েও আমি কয়েক সেকেন্ড ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার আমি দিয়ে দেব সর্ষে আর পোস্ত বাটা। পুরো মশলাটা কিন্তু আমি এখানে দিয়ে দেব। মশলাটা দিয়ে আমি 1 মিনিট মতো আবার একটু নাড়াচাড়া করে নেব। ফুলকপি আলুর সাথে এই বাটা মশলা ভালো করে কিন্তু আমি মিশিয়ে নেব। ফুলকপির এই রেসিপিটা রুটি, ভাত, পরোটার সাথে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। তো আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করি আপনাদের ভালো লাগবে। এবার আমি মশলার বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এই জলটা দিয়েও কিন্তু আমি 1 মিনিট মতো একটু নাড়াচাড়া করে নেব। আর এই রান্নাটা কিন্তু খুব বেশি পাতলা ঝোল হয় না, একটু মাখা মাখা করলে খেতে ভালো লাগে। এবার দিয়ে দিলাম সামান্য চিনি দিয়েও আমি আরও কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে নেব। এবার আমি দিয়ে দেব পরিমাণ মতো জলটা এমনভাবে দিতে হবে যাতে আলু ফুলকপি সিদ্ধ হয়ে যায় আর ঝোলটাও মাখা মাখা হয়ে যায়। এবার আমি 10 মিনিটের জন্য ঢেকে দেব। 10 মিনিট পর আমি ঢাকাটা খুলে দিলাম। আলু আর ফুলকপি কিন্তু ভালোভাবেই সিদ্ধ হয়ে গেছে, আর ঝোলটা কিন্তু দেখুন অনেকটা কমে গেছে আর বেশ মাখা মাখা হয়ে গেছে। এবার আমি উপর থেকে দিয়ে দিলাম কিছুটা কুচনো ধনেপাতা দিয়েও আমি কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নেব। রান্নাটা আমার হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেব। গ্যাস বন্ধ করে আমি এবার উপর থেকে দিয়ে দেব একটু কাঁচা সর্ষের তেল দিয়ে তারপর আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেব। রান্নাটা আমার হয়ে গেছে। তাহলে বন্ধুরা, আজকের আমার এই রেসিপি কেমন লাগলো আপনাদের অবশ্যই কিন্তু জানাবেন লাইক কমেন্টের মাধ্যমে। ভালো লাগলে শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর পাশে থাকা বেল বাটনটা কিন্তু অবশ্যই ক্লিক করে দেবেন, তাহলে যখনই কোনো নতুন রেসিপি আমি আপলোড করব সবার আগে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। তাহলে আজ এই পর্যন্তই, আসবো আবার অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আজকের মতো টাটা।